মাঝখানে একবার তিস্তা ওই যে রংপুরের ওই সাইডে ঘুরতে গেছিলাম, এইরকম পানি ছিল মানে। ও আচ্ছা আচ্ছা, ভিডিওর সময় আমার ফোনে তাহলে পুরোটা ফ্ল্যাশ জ্বলে ছিল, আমি এটা অফ করিনি। হ্যাঁ আমার ইচ্ছা করতেছে আমি উপরে একটু দাঁড়াবো না বাবা, নিচে দেখলেই ভয় লাগে। মামলা না উপরে এই যে একটুখানি এমন করে